Audio Jungle. নমস্কার প্রিয় দর্শক, ইলেকট্রিক্যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক প্রথমেই আমি বলে দিই, এই কয়েলটা যে দেখতে পাচ্ছেন, আমরা এই কয়েলটা এর আগে পার্ট ওয়ানে এই থিওরি থেকে শুরু করে সব কিছু আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। থিওরি, ডাইসের মাপ, কয়েলের মাপ সব কিছু আমরা এ টু জেড দেখিয়ে দিচ্ছি, কত পাক, কত টার্নস, কী গেজ দিতে হয়। তো আমরা এইটা প্রথম আমরা রানিং কয়েল বাইন্ডিং করে দিয়েছি 4টে, এর মধ্যে ব্যাচ আমরা এটা হাই স্পিডের কয়েল রয়েছে 2880 RPM-এ। তো এখন আমরা কি করব এটাকে, তো প্রথমত আমাদের রানিং কয়েল এটা ঢোকানো কমপ্লিট, তো আমরা এটা এরপর কানেকশান করব। তো দর্শক এই ভিডিওটা মিনিমাম 10 থেকে 12 মিনিটের ভিডিও হবে, তো আপনারা মিনিমাম 8 থেকে 10 মিনিট অবশ্যই দেখবেন, কারণ এই ফ্যানের যে কানেকশান করা, তো আপনাদের কানেকশান যদি শিখতে চান তাহলে আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ এই কয়েলের কানেকশান 3 দিক দিয়ে করা যায়, 3 টাইপের কানেকশান হয় হাই স্পিডের। ঠিক আছে, এটা এপি কয়েল রয়েছে, তো এটা 3 টাইপের কানেকশান করা যেতে পারে। তো কীভাবে কোন কানেকশান করলে লাস্টিং কম বেশি হয় বা কীভাবে কানেকশান করা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমি আজকে এক টাইপের কানেকশান দেখাবো, তো কীভাবে করবো সেটা আপনারা স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, তো আপনারা অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদের রানিং কয়েল ঢোকানো হয়ে গেলে আপনারা কি করবেন, প্রথমত কয়েলটাকে ফিনিশিং করে নেবেন একটু ভালো করে। সেটা কোনো কাঠের কোনো টুকরো দিয়ে একটু হালকা বসিয়ে নিতে পারেন, হাতুড়ি দিয়ে, বা আপনি স্ক্রুড্রাইভার দিয়ে আস্তে আস্তে করে বসিয়ে নেবেন, ফিনিশিং করে নেবেন। আমি যেভাবে ফিনিশিং করলাম, তো আপনারা একটু কয়েলটাকে ফিনিশিং করে নেবেন। তারপরে আমাদের কানেকশান হবে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডের যে কয়েল বেরিয়ে আছে সেটাকে আপনি ট্যাপিং করে নেবেন। তো এটাই যে ট্যাপগুলো পাওয়া যায় এগুলো বাজারে, তো এইগুলো এই কাপড় টাইপের এটা, তো এটা দিয়ে আপনারা ভালো করে এটাকে বেঁধে নেবেন, যাতে আপনাদের এটা গার্ড, এটার কাজ হচ্ছে রানিং কয়েল স্টার্টিং কয়েল শর্ট হয় না, যার জন্য আমরা এটা গার্ড দিই। কোম্পানি কলের ক্ষেত্রে অনেক সময় দেখবেন এটা না বেঁধে ওরা গার্লিম দিয়ে দেয়, তো গার্লিম অনেক সময় নষ্ট হয়ে যায়, যার জন্য শর্ট হয়ে যায়। কিন্তু আপনি এই যদি এই কাপড় দিয়ে বেঁধে দেন, এটা হোয়াইট, যেটা বাজারে হোয়াইট কাপড় পাওয়া যায়, এইটা যদি বেঁধে দিতে পারেন, এটাকে ট্যাপিং বলা হয়, আমরা ট্যাপিংই বলি। তো আপনারা কি যাই কিছু এটা দোকানে বললে দিয়ে দেবে, তো আপনারা এই কাপড়গুলো দিয়ে ভালো করে ফিনিশিং করে বেঁধে দেবেন, তাহলে আপনার কয়েলের স্টার্টিং রানিং কয়েল আর শর্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এবং সবসময় যে আমি যেভাবে করছি কাজটা ফলো করবেন। দেখুন আমি সবসময় দেখুন, এই যে আমি কয়েলটা বেঁধেছি একদম গোড়া থেকে বেঁধেছি, একদম আপনারা নিচ থেকে বাঁধা শুরু করবেন, তাহলে এটা ফিনিশিংভাবে বসে যাবে। তো আমি আপাতত এটা বেঁধে নিচ্ছি, বেঁধে নেওয়ার পর কানেকশান আমি করব। তো কীভাবে করব স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দর্শক এইভাবে আপনারা রানিং কয়েলটা ঢোকানোর পর রানিং কয়েলের ব্যাক সাইডটাকে ভালো করে গার্ড দিয়ে বেঁধে দেবেন, আমি যেভাবে করলাম এইভাবে করবেন, তাহলে আপনাদের কয়েলের লাস্টিং ভালো হবে এই গার্ড ইউজ করলে। তো দর্শক এরপর আমরা কি করব, কানেকশান করব। তো প্রথমত আপনারা কয়েলটাকে উল্টে দিয়ে, তারপরে 4টে কয়েল রয়েছে আমাদের, তো 4টে কয়েলের 8টে লিড আছে, তো আমরা এই লিডগুলোকে ভালো করে বার করে নেব, আমরা এক্ষুনি কানেকশান করব। তো প্রথমত আমাদের কানেকশানের ক্ষেত্রে আমাদের একটা কথা ভাবতে হবে, আমরা যে কোনো দিক দিয়ে কানেকশান করতে পারি। আমি আগেই বলছিলাম যে আমরা আমাদের 3 টাইপের কানেকশান হয় এই এপি ফ্যানের ক্ষেত্রে, তো আমি আজকে এক টাইপের দেখাবো। ঠিক আছে, এই কানেকশানটা করলেও ফ্যানের লাস্টিং স্পিড সব কিছু ওকে থাকে। তো দর্শক আমি আগের ভিডিওতে এই কয়েল বাঁধানোর জন্য যে গেজ পাক ইউজ করেছি, সেই গেজ পাকটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। যদি আপনারা কেউ দেখে না থাকেন, বা যদি আপনারা বুঝতে কোনো রকম অসুবিধা হয়, বা যদি কেউ নতুন এই ভিডিওটা দেখছেন আগের ভিডিও দেখায়নি, আপনারা গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন। ঠিক আছে, 3-4টে ভিডিওর আগে ভিডিওটা আপলোড করা আছে। তো দর্শক চলুন আমি কানেকশান দেখিয়ে দিই। তো আপনারা কানেকশান বাঁ দিক দিয়েও করতে পারেন, ডান দিক দিয়েও করতে পারেন, যে কোনো এক দিক দিয়ে আপনি শুরু করতে পারেন। তো আমি বাঁ দিক দিয়ে আপনাকে স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। তো দর্শক প্রথমেই বলে দিচ্ছি, সবসময় কয়েলের কানেকশান স্টার্ট হবে 1 নম্বর কয়েল থেকে। 2 নম্বর কয়েল থেকে কোনোদিন কয়েলের কানেকশান স্টার্ট হয় না। 1 নম্বর কয়েলের যে বাঁ দিকে লিড আছে, সেই লিডটা আপনাকে একদম ছেড়ে দিতে হবে, তারপর ডান দিকের লিড থেকে আপনাদের স্টার্ট হবে। আপনার লিড হবে কিন্তু 1 নম্বর কয়েলের বাঁ দিকটা প্রথম, ওইটা ফার্স্ট লিড হবে। তো ডান দিক থেকে আপনি ধরবেন, তারপরে ওটা আপনার চলে যাবে 2 নম্বর কয়েলের পরের ব্যাচের 2 নম্বর কয়েলের বাঁ সাইডের উপরের লিডটা। তো আমি যেহেতু বলছি আপনারা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু কথা হচ্ছে এইভাবে ক্যামেরায় দেখাও ঠিক যাচ্ছে না, তো এটা খাতা পেন দিয়ে করলে মনে হয় ভালো হবে। তবে আপনারা যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপাতত দেখানোর চেষ্টা করছি, বলেও দিচ্ছি। যদি তারপরে কোনো রকম ডাউট থাকে তাহলে আমাকে বলবেন, আমি তাহলে এটা খাতা পেন দিয়ে আপনাকে এঁকে আমি আপনাকে কাগজে আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। তো আপাতত আমি যেভাবে করছি আপনারা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই ক্যামেরায় ঠিকমতো হয়তো সরু তার না বোঝাও যেতে পারে, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি বাঁ দিকে লিড ছেড়ে দিয়েছি, ডান দিক থেকে শুরু করে
পরের 2 নম্বর কয়েলের অপোজিট লিডে। এবং সবসময় একটা কথা বলে দিচ্ছি, একটাই কমন ব্যাপার, যেটা হচ্ছে আপনার একটা ছাড়া একটা আপনার কানেকশান হবে, একটা তার সবসময় মাঝখানে থাকবে, পরের তারটাই আপনার তারগুলো জুড়তে হবে। তো দেখুন আমি করে নিয়েছি। তারপরে 2 নম্বর কয়েলের থেকে আবার এ সাইডে 2 নম্বর কয়েলের তারটা যাবে, আবার সেই দেখুন এই 2 নম্বর তার থেকে পরের যে কয়েলের 2 নম্বর তারে যাবে, মাঝখানে একটা ফাঁকা থাকছে। আমি ব্যাচগুলো তুলেও দেখিয়ে দিচ্ছি, আপনারা কাজটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। তাও যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন। আমি এরপরে ভিডিওতে আমি খাতা পেন দিয়ে আমি কাগজে ড্রয়িং করে আপনাকে দেখিয়ে দেবো, তাহলে আপনারা একদম ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন আমি এরপরে যে হলো 2 নম্বর কয়েলের যে একটা লিড আছে, সেই লিড থেকে আবার পরের কয়েলের 1 নম্বরে চলে যাবে, তাহলে আপনার কানেকশান কমপ্লিট। আপনার লিড হবে ওই দিকের একটা লিড, সেই 1 নম্বর কয়েলের লিড, আর এদিকেও সেই হচ্ছে সেই 1 নম্বর কয়েলের লিড বেরোচ্ছে, দুটোই 1 নম্বর কয়েলের ফার্স্ট এবং লাস্ট কয়েলের লিড বেরোচ্ছে। তো দেখুন আমি আপাতত এইটুকুই বললাম, কেন ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে না, আমি বোঝালে বুঝতে পারবেন না। তো তাও যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি আর একবার দেখিয়ে দিচ্ছি তুলে। তো দেখুন প্রথমত আমরা শুরু করেছি ওই সাইড থেকে, ঠিক আছে? তো দেখুন ওই সাইড থেকে আমরা স্টার্ট করেছি, সবসময় আমরা বাঁ দিক থেকে স্টার্ট করলাম। তো আপনারা যদি বাঁ দিক থেকে করেন, বাঁ দিক দিয়ে সবসময় করতে হবে, স্টার্টিং কয়েলে যে বাঁ দিক দিয়ে করতে হবে, আর রানিং কয়েলেও যদি বাঁ দিক দিয়ে করেন তাহলে সে বাঁ দিক দিয়েই করতে হবে। আর যদি ডাঁ থেকে শুরু করেন তাহলে রানিং স্টার্টিং একই দিক দিয়ে যেন দুটো কয়েল থাকে। তো বুঝতে পারলেন তো, মানে এখন বাঁ দিক দিয়ে কানেকশান করছি, আবার যখন স্টার্টিং কয়েল করবো সে একইভাবে আমাকে বাঁ দিক দিয়ে লিডগুলো ধরতে হবে, তাহলে কিন্তু রোটেশন ঠিক থাকে, নাহলে কিন্তু উল্টো দিকে ফ্যান আবার ঘুরবে। তো দর্শক আমি আরও 1-2 বার কয়েলগুলো তুলে আমি দেখে দিচ্ছি কোন কয়েল থেকে কোথায় কানেকশান গেছে, আপনারা ভালো করে দেখুন। যদি তাও অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন। এটা একদম পারফেক্ট কাজ করতে গেলে আপনাকে খাতা পেন দিয়ে ড্রয়িং করে বোঝাতে হবে। তো দর্শক আপনারা দেখুন, আর যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন। তো দর্শক এইভাবে আপনাদের এই কানেকশান করা হয়ে গেলে আপনাকে এটাকে ট্যাপিং করতে হবে। তো আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো ট্যাপিং করা কীভাবে কী করতে হয়। তো লাস্ট অবধি সঙ্গে থাকুন, তাহলে সব কিছু বুঝে যাবেন। তো দর্শক আমি এখানে ভয়েসটা বন্ধ করে দিচ্ছি, আপনারা লাস্ট অবধি অবশ্যই দেখবেন।